কলের সাথে এটা লাগিয়ে জি কলের সাথে এটা লাগিয়ে এই যে কলটা আছে এটা হট এন্ড কুল। হ্যাঁ, সুইচটা প্রেস করবেন, এখানে লেখা আছে লালটা হলো হট, আচ্ছা, আর এই ব্লুটা হলো কুল। আপনার যে কলটা আছে ওই কলটা খুলে ওই কলের জায়গায় এই কলটা বসিয়ে দিবেন। জি, এই যে এই গ্যাপটা এখান দিয়ে বসিয়ে দিবেন। ইলেকট্রিক লাইনটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, বাথরুম আর হলো গোসল। মানে এটার কিন্তু চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি। আপনারা কিন্তু একে কল পাচ্ছেন, দুইয়ে হচ্ছে আপনারা এটা গোসল করতে পারবেন। গাইস, আজকে আমরা চলে এসেছি কাশেম কুকারিজে, আর আমাদের সাথে রয়েছেন রুহুল আমিন ভাই। আর আজকে আমরা দেখাবো এই শীতের মধ্যে সবচেয়ে হট ইনস্ট্যান্ট গরম পানির কল, হট এন্ড কুল। হট এন্ড কোল্ড। সো যারা বাসায় আসলে গরম পানি চাচ্ছেন চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, গোসল করার জন্য, আবার মুরব্বীরা কিন্তু অজু করার জন্য কিন্তু গরম পানি খুঁজতেছেন, তো গরম পানির সহজ সমাধান ইনস্ট্যান্ট ইলেকট্রিক কল, যেটা দিয়ে আপনারা কিন্তু সেকেন্ডের মধ্যে গরম পানি পেয়ে যাবেন। আচ্ছা, গিজার অনেকের কেনার কিন্তু অ্যাবিলিটি থাকে না, সো তারা কিন্তু চাইলেই ইনস্ট্যান্ট ইলেকট্রিক কলগুলো নিয়ে নিতে পারেন, যেটা দিয়ে আপনি সেকেন্ডের মধ্যে গরম পানি পাবেন। আর ভাই, এই মুহূর্তে কয়টা মডেল আছে আপনাদের কাছে? আমাদের এখানে মডেল হবে তিনটা, একটা দুইটা তিনটা। আচ্ছা, তিনটা মডেল। ফার্স্ট কোনটা দেখাবেন? ফার্স্ট দেখাবো বেসিং এটা। আচ্ছা, শুধুমাত্র বেসিনে যারা গরম পানি চাচ্ছেন তারা কিন্তু এই কলটা নিয়ে নিতে পারেন। এটা আপনার আছে না, পানি স্টক করবেন, গরম পানি স্টক মোস্টক কিছু করা লাগবে না, জাস্ট আপনার কলের সাথে এটা লাগিয়ে, জি কলের সাথে এটা লাগিয়ে এই যে কলটা আছে এটা হট এন্ড কুল। হ্যাঁ, সুইচটা প্রেস করবেন, এখানে লেখা আছে লালটা হলো হট, আচ্ছা, আর এই ব্লুটা হলো কুল। হ্যাঁ, হট এন্ড কুল। মানে এটা সেকেন্ডের মধ্যে গরম পানি আপনাকে দিবে, যেটা গিজারে কিন্তু আপনাকে সময় লাগে। হ্যাঁ, এটা সময় নেবে না। যেটা হচ্ছে আপনি বেসিনে ইনস্টলেশন করতে পারবেন। এটার দাম কত পড়বে ভাইয়া? এটার দাম পড়বে হলো 2200 টাকা। আচ্ছা, 2200 টাকা কাশেম কুকারিজে আপনারা নিতে পারবেন বেসিনের জন্য। হ্যাঁ, বেসিনের জন্য। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া? হ্যাঁ, নেক্সট দেখাবো বাথরুমেরটা শুধু। আচ্ছা, শুধুমাত্র ওয়াশরুমের জন্য যারা চাচ্ছেন ইনস্ট্যান্ট গরম পানি, এটা তো কি শুধুমাত্র কল দিয়ে পানি বের হবে? হ্যাঁ, এইভাবে কলটা সেট করবেন, সেট করে আচ্ছা এখানে ওই যে আপনার ওই কলের জায়গায় এই কলটা লাগিয়ে দেবেন, এখানে কলটা লাগিয়ে এটা আপনার শুধু ঘোরাবেন। আচ্ছা, ঘোরালেই আপনার গরম পানি বের হয়ে যাবে। গরম পানি বের হবে, এটা এভাবে ঘোরাবেন। ওকে ভাই, এই যে এই কলটা নিয়ে বাসায় ইনস্টলেশনটা কিভাবে করা যাবে একটু যদি বলতেন। এটা আপনার একবার কি ইলেকট্রিক মিস্ত্রি রাখতে হবে? না না, এটা আপনি বাসায় পারবেন। বাসায় পারবেন কিভাবে? আপনার যে কলটা আছে ওই কলটা খুলে ওই কলের জায়গায় এই কলটা বসিয়ে দিবেন। জি, এই যে এই গ্যাপটা এখান দিয়ে বসিয়ে দিবেন। ইলেকট্রিক লাইনটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর ইলেকট্রিক লাইনটা দিয়ে দিবেন এই ফ্ল্যাগটা আছে, ফ্ল্যাগটা মানে সকেটে ঢুকিয়ে দিবেন। ইজিলি আপনারা ইনস্টলেশন করতে পারবেন বাসায় একবার শর্ট। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে তাহলে? এটার প্রাইস আগে ছিল হলো 2900 টাকা, কিন্তু এখন আমরা শীতের জন্য শীতের অফার দিছি 2500 টাকা। 2500 টাকায় আপনারা কিন্তু বাথরুমের জন্য এই ইনস্ট্যান্ট ওয়াটার কলটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর বলছিলেন আরো একটা মডেল আছে, এরপর কোনটা দেখাবেন? আর প্রতিটারই কিন্তু আমাদের এখানে এই নাম্বার সেট হবে আপনার টাইম, মানে কতটুকু হিট হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে থাকবে। আমরা যদি একটু বক্সটা দেখিয়ে দেই, এই যে বক্সের মধ্যে দেখেন এই যে পাওয়ার শো করবে। হ্যাঁ, ডিসপ্লেটা শো করবে, এখানে আপনার কত টেম্পারেচার এখন আছে, কত টেম্পারেচার আছে এটা শো করবে। জি। এরপর ভাইয়া? হ্যাঁ, এরপর দেখাবো আপনি বাথরুম আর হলো গোসল। মানে এটার কিন্তু চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি। আপনারা কিন্তু একে কল পাচ্ছেন, দুইয়ে হচ্ছে আপনারা এটা গোসল করতে পারবেন একদম ঝর্ণা সহ। এই যে দেখেন, অনেকে কিন্তু এই দুটো একসাথে নিতে চান, বাথরুম শাওয়ার সহ। এটার প্রাইস তাহলে কত পড়বে? বাথরুম শাওয়ার এটা আমাদের প্রাইস ছিল 3300 টাকা, জি, কিন্তু এখন ছাড় দিয়ে আমরা দিচ্ছি এটা 2800 টাকা। আচ্ছা, একই সাথে শাওয়ার এবং আপনারা কল দুটাই পেয়ে যাবেন। কত? 3200 টাকায়? 3200 না, অনলি 2800 টাকা। 2800 টাকা প্রাইসটা এখন ডিসকাউন্ট চলতেছে কাশেম কুকারিজে। ভাই, অর্ডার প্রসেসটা কিভাবে করা যাবে? অর্ডার প্রসেসটা করা যাবে এখানে আমাদের এই যে কাশেম কুকারিজ, জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, আর এখানে নগদ বিকাশ দুটোই আছে। জি, এই নম্বরে নগদ বিকাশ করলে 500 থেকে 1000 টাকা আমাদের এখানে বুকিং করলে, জি, আমরা এটা ডেলিভারি। আচ্ছা, আর দোকান নাম্বার 103 বিশ্বাস বিল্ডার্স, নিচতলা নিউ মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন কাশেম কুকারিজ। এবং শীতের সবচেয়ে হট আপনারা ইলেকট্রিক কলগুলো পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট ইলেকট্রিক কল, যেটাতে আপনি সেকেন্ডের মধ্যে গরম পানি পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।